মিনি চিকেন পরোটা তৈরি করতে আমরা কিছু এক্সট্রা সবজি নিয়েছি, কিছু না, শুধুমাত্র গাজর আর টমেটোটা স্লাইস নেওয়ার কারণটা আপনারা যখন আমি পরোটাটা তৈরি করব তখন বুঝবেন। এখানে কাঁচা পেঁয়াজ কুচি আছে, কাঁচামরিচ কুচি আছে, গাজর কুচি আছে, আর এখানে আছে 1 কাপ মুরগির কিমা, একদমই মিহি করে নিয়েছি আমি। আর একটা ডিম, পুরোটা ডিম লাগবে না, যতটুকু লাগবে আমরা ঠিক ততটুকুই নিব। আর শুধুমাত্র 1 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ। আর এখানে লবণ আছে এই কিমার মধ্যে দেওয়ার জন্য এবং পরোটার খামির তৈরির জন্য। আছে গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া, আর সামান্য একটু নিয়েছি মরিচ গুঁড়া, লাল মরিচ গুঁড়া, আর এখানে আছে ধনিয়া গুঁড়া। এখানে তেল আছে, তেলটা আমরা আমাদের পরোটার খামির তৈরিতেও লাগবে আর পরবর্তীতে পরোটা ভাজার জন্য লাগবে। আর এখানে আছে কুসুম গরম পানি আর 1 কাপ ময়দা নিয়েছি। এখন প্রথমে আমরা খামিরটা তৈরি করে রেখে দিব, কারণ খামিরটা তৈরি করার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে আমাদের। আচ্ছা, প্রথমে আমরা লবণ নিয়ে নিলাম খামিরটা তৈরির জন্য। লবণটা একটু বুঝে শুনে নিতে হবে। তারপর তেল একটু মিক্স করে নিই। তারপর আমরা কুসুম গরম পানিটা এটাতে দেব। পানিটা আস্তে আস্তে নিতে থাকবো, আস্তে আস্তে ঢেলে দেব। এখন আমরা কিছুক্ষণ মেখে একটা আইডিয়া হবে। বিকেলের নাস্তার জন্য একদম পারফেক্ট। একটু ঝামেলা মনে হতে পারে, কিন্তু মাঝে করে বাচ্চাদের দিলে, শুধু বাচ্চারা না বড়রাও অনেক বেশি পছন্দ করবে। নর্মাল আমরা পরোটা, কাবাব এগুলো তো খেয়েই থাকি। আর চাইলে আপনি এটাতে আরো অনেক ধরনের সবজি অ্যাড করতে পারেন। এখন শীতকাল, নতুন নতুন অনেক সবজি আছে। এবার আমার এই আটা ময়ান করা হয়ে গিয়েছে, আমি এখন এটা রেস্টের জন্য রেখে দেব। এটা ঢেকে রাখবো কিছুটা, বাইরে রাখলেও সমস্যা নেই। এই ফাঁকে আমরা চিকেনটা ম্যারিনেট করে ফেলি। প্রথমে আমরা চিকেন নিয়ে নিলাম, তারপরে গাজর, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, এখানে মশলাগুলো সব আমি এটার পরিমাণে নিয়ে নিয়েছিলাম, তাই মশলাগুলো আমি সব একবারেই নিয়ে নিলাম। শুধুমাত্র লবণটা মাপ করে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা 1 চা চামচ, পুরোটুকুই দিলাম। এখানে আমি ডার্ক সয়া সস নিয়েছি, তাই একদমই সামান্য একটু নিচ্ছি, বেশি হয়ে গেল সামান্য। যদি লাইটটা নেন তাহলে 1.5 চা চামচ বা 2 চা চামচ নিলে সমস্যা নেই। যেহেতু এটা ডার্ক তাই একটু কম নিতে হবে। শুধু একটা মাত্র পরোটা তৈরি করারই মাংস আছে, কারণ পরোটাটা একটু বেশ মোটা হবে। আর আগেই বলেছিলাম ডিম আমরা শুধুমাত্র যতটুকু লাগবে ততটুকুই। আমি কিন্তু ডিমের সাদা অংশটাই শুধুমাত্র ইউজ করছি, এতটুকুতেই হয়ে যাবে, আমার আর ডিম লাগবে না। এখন মাংসটাও ম্যারিনেট করে 10 মিনিটের মতো রেখে দেব। ওকে, খামিরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে
লুচিটা যে একদম সুন্দর হতে হবে সেরকম কোনো কথা নেই, কারণ এটা রাউন্ড শেপ হবে না, স্কোয়ার শেপ হবে। চাইলে এটা আপনারা ওভেনও করতে পারেন, কিন্তু আমি ওভেন করছি না। এটা বেশ বড় করতে হবে, আর আমার এটা একটু ছোট হয়ে গিয়েছে সাইজে। কি ব্যাপার তো এটা? এটাই কিন্তু আসলে পরোটার মেন প্রিপেয়ারিং বা প্রসেসিং যেটাই বলেন, যদি আপনার ঠিক হয় তাহলে আপনার পরোটাটা পারফেক্ট হবে। আপনারা বাসায় করবেন, ইনশাআল্লাহ অবশ্যই ভালো। এখন এটা আমি একটু হাত দিয়ে টেনে টেনে প্রসেসটা দেখুন, আমি হাত দিয়ে কিন্তু এটা টেনে টেনে দিচ্ছি। চুলায় করতে মোটামুটি সময় লাগবে, তারপরেও সময় লাগলেও চুলাতেই করবো, অন্যরকম একটা টেস্ট হবে। তবে পিছনটা দেখিয়ে দিই, হালকা হাতে, একদম হালকা হাতে একটু বেলে নিব, হালকা হাতে। হালকা হাতে একটু, শুধু বেলার কারণটা হচ্ছে পুরোটা যেন একদম আমরা এটা ভাজার জন্য নিয়ে যাব। গরম হতে হবে, এটা হাই হিটে আমি গরম করে নিচ্ছি তাওয়াটা। এখন চুলার হিটটা একটু লো করে তেল দিব আমি। পরে আমরা আসলাম, উল্টে দিতে হবে। আমরা আবার লো করে দেব।
খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে, খুব সুন্দর, সত্যি কথা। এখন আর 5 মিনিট পরে আবার পরোটা তৈরি হয়ে যাবে। হয়ে গেছে আমাদের পরোটা ফাইনাল। আমরা এটা প্লেটে তুলে খাবো। খুব গরম, তারপর আপনাদের কিছু ভিতরটা দেখানো সিদ্ধ হয়ে